আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার সাদা সুন্দরীটা একটু আর কি কুচে হয়ে বাপ চলে এসেছে। এটার মধ্যে এখানে দেখাই, দেখেন এটাকে এখানে রাখি, কুচে বাপ কিন্তু চলে এসেছে। এখন কিন্তু ওকে আমি ডিম দিয়ে দিয়েছি, আপনাদেরকে ডিমগুলো আর কি দেখাই। তো চলুন সাদা সুন্দরীর ঘরের ভিতরে যাওয়া যাক। তো এখানে খাবার দিয়ে রেখেছি, আর এখানে একটু আর কি হাড় গুঁড়ো এগুলো আর কি সালি যেটা বলে সেটা দিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে 7টা ডিম। 7টা ডিমের মধ্যে এইটাতে শুধু একটু ফাটা হয়তো বা যাতে ব্রণ আসে নাই, আর এগুলোতে সব কিন্তু আলহামদুলিল্লাহ ব্রণ এসেছে। আজকে কিন্তু 3 দিন হয় নাই, রাতে 3 দিন হয়ে যাবে। তো এই 5টাতেই আসছে। আমি একদিন রেখে দেখে এটাতে ব্রণ আসে নাকি, তাহলে কিন্তু এর কাছ থেকে এই ডিমটা সরিয়ে নেবো। শুধু এগুলো কিন্তু রেখে দেবো, কারণ এগুলোতে ব্রণ চলে এসেছে হালকা। কিন্তু রাতে আবার চেক করে দেখবো পুরো ব্রণ চলে আসে নাকি। তো এখন সাদা সুন্দরীকে আমি বসিয়ে দিব। অনেকদিন পর ভিডিও আপলোড দিচ্ছি, সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন। সাদা সুন্দর কিন্তু অনেক সুন্দরভাবে গিয়ে বসিয়ে ফেলেছে ওর ডিমের মধ্যে। তো ওর ডিমকে কিন্তু ও অনেক ভালোবাসে দেখে মনে হচ্ছে। আর সাদা সুন্দরীকে কিন্তু আজকে প্রথম এই ডিম ও আর কি এইবার প্রথমই, কিন্তু ও 2বার কিন্তু আগে ডিম দিয়েছে, তো এইবার প্রথম ওকে বসিয়েছি ডিমে। তো ডিমটা ফাটিয়ে দিতে চাচ্ছে, কিন্তু আরামসে বসলেও কিছু করবে। একটু বসিয়ে দিই হাত দিয়ে। আমি এখান থেকে চলে গেলে কিন্তু ও ডিমে পুরোপুরি বসে পড়বে। তো শর্ট ভিডিও যারা দেখে আসবেন, ওইখানে কিন্তু দেখেছি ও সুন্দরভাবে বসছে ডিমের উপরে। তো আজকের মতো ভিডিও এইটুকুই। ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্টে ভালো মন্দ যে ভালো লাগলে ভালো কিছু কমেন্ট করবেন, গালাগালি করবেন না, আর শেয়ার করতেও ভুলবেন না। আজকের মতো বাই বাই, কালকে আবার দেখা হবে।